নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধারা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। মাকে মনে রেখে আজ আমাদের নিবেদন এক মায়ের জন্যে উৎসর্গীকৃত। তিনি হলেন উমারানী মিত্র। উত্তর কলকাতার এক বর্ধিষ্ণু পরিবারে আজ থেকে 100 বছর আগে অক্টোবরের 5 তারিখে তার জন্ম। স্বামী স্বর্গীয় সনৎ কুমার মিত্র। জীবনের শেষ পর্যন্ত তারা এই সাংস্কৃতিক বাতাবরণ বহন করে নিয়ে গিয়েছেন। এই শারদ উৎসবের আবহে অনেক কবি ও লেখক তাদের লেখনীতে তাঁদের মাকে স্মরণ করেছেন। সেই কবিতা ও লেখার অর্ঘ্য দিয়ে আমাদের স্মরণ উমা। উমা অর্থে দুর্গা, উমা অর্থে দেবী। কোথা মা, কই আমার মা? কোথায় কমলাকান্ত প্রসূতি বঙ্গভূমি? এ ঘোর কালো সমুদ্রে কোথায় তুমি? সহসা স্বর্গীয় বাত্যে কর্ণরন্ধ্র পরিপূর্ণ হইল। দিংমণ্ডলে প্রভাত অরুণোদয় বৎ লোহিতোজ্জ্বল আলোক বিকীর্ণ হইল। স্নিগ্ধ মন্দ পবন বহিল। সেই তরঙ্গ সংকুল জলরাশির উপরে দূরপ্রান্তে দেখিলাম সুবর্ণ মণ্ডিতা এই সপ্তমীর শারদিয়া প্রতিমা। কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম। ডাকিলাম, সর্বমঙ্গল মঙ্গলে শিবে, আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুলপালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখ দায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রীতিবৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ব বিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো। এসো মা। নবরাগরঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিণী, নবস্বপ্নদর্শিনী, এসো মা, গৃহে এসো। 6 কোটি সন্তানে একত্রে এককালে 12 কোটি কর জোড় করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব। 6 কোটি মুখে ডাকিব, মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়ীকে, নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে, শরৎ সুন্দরী চারু পূর্ণ চন্দ্র ভালিকে। ডাকিব সিন্ধু সেবিতে, সিন্ধু পূজিতে, সিন্ধু মথনকারিণী, শত্রুবধে দশভুজে, দশ প্রহরণ ধারিণী, অনন্তশ্রী অনন্ত কালস্থায়িনী, শক্তি দাও সন্তানে, অনন্ত শক্তি প্রদায়িনী। তোমায় কি বলিয়া ডাকিব মা? এই 6 কোটি মুণ্ড এই পদপ্রান্তে লুণ্ঠিত করিব। এই 6 কোটি কণ্ঠে ওই নাম করিয়া হুঙ্কার করিব। এই 6 কোটি দেহ তোমার জন্য পতন করিব। না পারি, এই 12 কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব। এসো মা, গৃহে এসো। জানো মা, আমি ভালো নেই। ভাবছিলাম তোমাকে বলবো বলবো, কিন্তু কেমন যেন লজ্জা হয়। আসলে কখনো তো জিজ্ঞেস করিনি তোমাকে। মা, কেমন আছো তুমি? আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পূজার সময় এলো কাছে।
মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে, তাই আনন্দে দুহাত তুলি নাচে। পিতা বসেছিল দ্বারে, দুজনে শুধালো তারে, কি পোশাক আনিয়াছ কিনে? পিতা কহে, আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিনে। সবুর সহেনার জননীরে বারবার কহে, মাগো ধরি তোর পায়, বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে, একবার দেনা মা দেখায়ে। ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর। মধু কহে, আর নেই? মা কহিল, আছেই একজোড়া ধুতি ও চাদর। রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল, চাহি না মা, রায় বাবুদের গুপি পেয়েছে জরির টুপি, ফুল কাটা সাটিনের জামা। মা কহিল, মধু ছি ছি, কেন কাঁদো মিছামিছি, গরিব যে তোমাদের বাপ। এবার হয় নিধান, কত গেছে লোকসান, পেয়েছেন কত দুঃখ তাপ। তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে, সে জিনিস অনাদরে ফেলিলি ধুলার পরে, এই শিক্ষা হলো এতদিনে। বিধু বলে, এ কাপড় পছন্দ হয়েছে মোর, এই জামা পরাস আমারে। মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দ্বারে। সেথা মেলা লোক জড়ো, রায় বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত। মধু যবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে, চোখে তার পড়িল হঠাৎ, কাছে ডাকি স্নেহ ভরে, কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া, কিরে মধু হয়েছে কি, তোরে যে শুকনো দেখি। শুনি মধু উঠিল কাঁদিয়া, কহিল, আমার তরে বাবা আনি আছে ঘরে, শুধু এক ছিটের কাপড়। শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয়, সেজন্য ভাবনা কিবা তোর। ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন, ওরে গুপি, তোর জামা দে তুই মধুরে। গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধেয়ে, হাসি আর নাহি ধরে মুখে। বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে, দেখো কাকা, দেখো চেয়ে মামা, ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু, মোর গায়ে সাটিনের জামা। মা শুনি কহেন আসি, লাজে অশ্রু জলে ভাসি, কপালে করিয়া করাঘাত। হই দুঃখী হই দিন, কাহারও রাখি না ঋণ, কারো কাছে পাতি নাই হাত। তুমি আমাদের ছেলে, ভিক্ষা লয়ে অবহেলে অহংকার করো ধে ধে। ছেঁড়া ধুতি আপনার, ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাটিনের চেয়ে। আয় বিধু, আয় বুকে, চুমো খাই চাঁদ মুখে, তোর সাজ সবচেয়ে ভালো। দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে, ছিটের জামাটি করে আলো। দুব্বার কয়েকটি ছোপ, ধানের গুচ্ছের একটু ছটা, কয়েকটা দোয়েল ফিঙে টুনটুনি, নরম হাসির আভা। দু একজনের ঠোঁট আদর করার মতো খোলা।
এই সব নিশানা ধরেই এখানে ফিরেছি আমি। দুরন্ত রোদের টিলা পেরিয়ে এলাম। কুয়াশা প্রান্তর, বনবাদারের রাত আমায় ঘোরায়নি আর। অচেনা হাঁটুরে আনাগোনা ক্রমে ক্রমে মুছে গেছে। নানান জিজ্ঞাসাবাদ বেচিত্র ভাষার স্তূপ ঠেলে এখন আমার কান শুদ্ধ এক ধ্বনিতে পেতেছি। সেই পিদ্দিমের আলো দেখা যায়, জনম দুঃখিনীর ঘর। কবে আমি বড় হয়ে তাকে ছেড়ে চলে আসি, তবু তা নাচলের হাওয়া আজও আমার নিভৃতে। ঘুমের সময় যত গল্প ছিল আমাদের, অন্ধকার ভরা তো যা, সবই সে তো রূপকথার। তবু দুঃখ ঘোচানোর গোপনতা নিয়ে গল্পের রাতের মধ্যে অভিভূত আমরা ঘুমোতাম। তারপর একদিন বেরিয়েছি, সন্ধ্যার সীমান্ত জোড়া পাহাড় ডিঙিয়ে কত দূর চলে গেছি। বিভুঁই মনের মধ্যে পথ খুঁজে কতবার দেশে হারা। রূপকথার কোনো দেশ দেখিনি তো। আজ দুব্বা, ধান, পাখি দেখে, ভালোবাসার দু একটা মুখ দেখে এখানে ফিরেছি। পিদ্দিম জলার একলা ঘর, ওই আলো অন্ধকার আমার নাড়িতে বাজে। আমার শ্রবণ একক স্বরের স্থিতি পায়। ভাঙাচোরা বুড়ি গলা, বিশুদ্ধ অতল স্পর্শ, ঘরে ফিরতে বলে ডাকে। সলতেটা নেভার পরও এই ডাক ঘুরতে থাকবে, যতক্ষণ আমি রাত্রির গল্পগুলো মনে চেপে আবার দাঁড়াবো গিয়ে দুঃখের দুয়ারে। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে। মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। তার মায়ায় ভরা সজল বিথি সে কি কভু হারায়? সে যে জড়িয়ে আছে, ছড়িয়ে আছে সন্ধ্যা রাতের তারায়। সেই যে আমার মা, বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে। মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। তার ললাটের সিঁদুর দিয়ে ভোরের রবি উঠে, আলতা পরা পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে। প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে। সেই যে আমার মা, বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে। মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে। মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে, যেতে যেতে গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে।
কবে বুঝি আনত মা সেই ফুলের সাজি বয়ে, পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে, কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে। এইবারে শুয়ে পড়ো মাগো, 11টা বেজে গেছে। 11টা আবার রাত নাকি? তুই শুয়ে পড়, তোর কাল কলেজ রয়েছে। মা বসে আছেন তার ইজি চেয়ারে, সরু নাকে মোটা চশমা, ফর্সা আঙুলে আতস কাচটা ধরা, কোলের ওপরে বিছানো স্টেটসম্যান। পাশের টেবিলে ফ্লাস্কে চা, ওষুধ বিশুদ, রূপোর ডিবেতে পান আর জর্দা, পেতলের পিকদান, পেতলের ক্যাশ বাক্স। পেছনের টিপয়ে মাটির ঘটে মার প্রিয় রজনীগন্ধার গুচ্ছ, আর বেতের টেবিল ল্যাম্প আগরতলায় তৈরি। সামনে টিকটিক করছে অ্যালার্ম ঘড়িটা, ট্রাভেলিং ক্লক। মা কাগজের পাতা উল্টালেন, প্রচণ্ড খড়খড় শব্দে শব্দহীন রাত্রির টুকরো হলো। বই বন্ধ করে আমি উঠে আসি, ঘরে পা দিতেই এক গলা রজনীগন্ধার গন্ধের গভীরে ডুবে যাই। চেয়ারে বসেই ঢুলছে নার্স মেয়েটি। মাগো, শুয়ে পড়ো এইবারে, রাত 1:30 বাজে। রাত 1:30? ধমকে ওঠেন। এখনো শুসনি তুই? সকালে কলেজ? বকুনি খেয়েও বলি, নির্লজ্জ বেহায়া, শরীর যে খারাপ হবে, এভাবে যেগো না। শরীর? এক গা গয়নার মতো ঝলমলিয়ে হেসে ফেলেন মা। আরো কত খারাপ হবে রে শরীর, আর হবেই বা কি শরীর দিয়ে? আর একবার যেতেই হয় নিজে শোয়ার আগে। 2:30 বাজলো, মাগো খান তো দাও, খাটে শোবে চলো। শোবো শোবো, এইটুকুনি বাকি। পড়া তো সহজ নেই ছানির দৌলতে। সামান্য অপ্রস্তুত হেসে ডুবে যান ছাপার হরফে। টেবিল ল্যাম্পের আলোয় আতস কাচের উদ্ভাসিত মনোযোগে অ্যালার্ম ঘড়িটা টিক টিক মুছে যায়। ফিরে আসতে আসতে শুনে নার্স মেয়েকে বলছেন, না না বাছা, নিভিয়ে দিও না আলো, বাতিটা জ্বলুক অমনি, আরো 1 পৃষ্ঠা বাকি আছে। আরো 1 পৃষ্ঠা বাকি, আরো 1 প্যারাগ্রাফ, আরো একটা বাক্য বাকি, আরো একটি শব্দ দাও নার্স মেয়ে, আরো একটি দিন। কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি। সেই কবে শিশু রাতে ঘুম পাড়ানিয়া গান গেয়ে আমাকে কখনো ঘুম পাড়াতেন কিনা আজ মনেই পড়ে না। যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি, যখন ছিলেন তিনি ঝড়ে আম কুড়িয়ে বেড়ানো বয়সের কাছাকাছি, হয়তো তখনও কোনো গান লতিয়ে ওঠেনি মেড়ে মেড়ে দুপুরে সন্ধ্যায়, পাছে গুরুজনদের কানে যায়। এবং স্বামীর সংসারে এসেও মা আমার সারাক্ষণ ছিলেন নিশ্চুপ, বড় বেশি নেপথ্য
ব্রহ্মচারিণী। যতদূর জানা আছে, টপ্পা কি খেয়াল তাকে করেনি দখল কোনো দিন। মাছকোটা কিংবা হলুদ বাটার ফাঁকে অথবা বিকেলবেলা নিকিয়ে উঠুন, ধুয়ে মুছে বাসন কোসন সেলাইয়ের কলে ঝুঁকে আল্লায় ঝুলিয়ে কাপড়, ছেঁড়া শার্টে রিফু করবে মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে অবসরে চুল বাঁধবার ছলে। কোনো গান গেয়েছেন কিনা, এত কাল কাছাকাছি আছি তবু জানতে পারিনি। যেন তিনি সব গান দুঃখ জাগানিয়া কোনো কাঠের সিন্ধুকে রেখেছেন বন্ধ করে আজীবন। এখন তাদের গ্রন্থিল শরীর থেকে কালেভদ্রের সুর নয়, শুধু ন্যাপথলিনের তীব্র ঘ্রাণ ভেসে আসে। কিছুই উধাও হয় না, সব বসত গড়ে মনে। মায়ের গান শুনতে পাই রান্নাঘরের কোণে। মাগো, তুমি কোথায় মা? পাই না সারা আজ। তখন শুনে মায়ের গলা, সারতে হবে কাজ। ডালে ফোড়ন পড়ল, জানিস তো কি ঝাঁঝ। এই তো গান গাইছিলে মা, ফোড়ন দিলে কেন? সুর ভেসে যায়, সুর ভেসে যায় ছায়ার তলে তলে। তোর খিদে পায় না যেন? ভাত বেড়েছি, আয় খাবি আয়। দুপুর কেমন মোমের মতো গলে। জন্ম থেকে খিদে আমার, যতই রাঁধো বাড়ো। তোমার কাছে যাবার খিদে পেয়ে বসেছে আরো। জড়িয়ে গলা গালের উপর গালে, তোমার গায়ের গন্ধ মা। কাঁপা হাতের আদর লেগে আছে আমার চুলে। কিছুই ধুয়ে যায়নি গো মা, কিছুই মুছে যায় না। রোজ সূর্য নামে পাটে। এই তো ছিলে, নেই এখন, আর কখনো ছুঁতেও পারবো না। মনে হলেই বুকের মধ্যে দুঃখ আঁচড় কাটে। মা, এমন ফাঁকা, এমন শূন্য, এ কোন ঘাটে এলাম? জোয়ার আসার আগেই তোমায় ভাসিয়ে দিয়ে গেলাম। জোয়ার আসার আগেই তোমায় ভাসিয়ে দিয়ে গেলাম। মা, তোমাকে শতবার কাঁদতে দেখলাম। তোমার কান্নার মধ্যে এত সব হাসি ছিল, হাসির বেদনা ছিল, বুঝতে পারিনি। হাসতে হাসতে তুমি যতবার শূন্যে গেলে, বাড়ি ভর্তি চাঁদের কিরণ। আমাদের রুখা সুখা ভাঙা দেশে মা, তোমার হাসি কান্না গলায় ঝোলানো। কত কত শোক উড়িয়ে দিয়েছ হাওয়ায়, কত কত ব্যথা ডুবিয়ে দিয়েছ জলে। দুঃখকে বলেছ যাও, আষাঢ়ের কাছে থাকো অথবা বৃক্ষের কাছে। সেই থেকে গাছ অভিমান ভুলে ফুল দিয়ে যায়। বর্ষাকাল এসে ঘুরে যায় শহর ও মফস্বলে, পাড়ায় পাড়ায়। জলও বলে না কিছু, ঘাস কিংবা হাওয়া। যারা ভালোবাসে তারা সহ্য করে সব। তুমিও তেমনি, জল, হাওয়া, গাছেদের মতো আঘাতের পাশে চিরকাল সেবা হয়ে থাকো। সারদা আকাশ, রাত্রি এসে দাঁড়িয়েছে তৃতীয় প্রহরে।
আমি বসে আছি তেপান্তরে। দিগন্ত পর্যন্ত চলে যাওয়া এ মাঠের ঘাস নিঃশব্দে জানাচ্ছে আমরা সকলেই তাঁর ভক্ত দল। আমাদের মাথার উপরে সারা রাত্রি ফোঁটা ফোঁটা ঝরে মায়েরই হাতের শান্তি জল, তোমরা যাকে ভেবেছ শিশির। আমি চোখ তুলে দেখি স্থির চাঁদ ভাসে সারদা আকাশে। তখন দু চোখ বন্ধ করে বসে থাকি। কিভাবে ললাটে যেন স্পর্শ দিয়ে যায় সারদা মায়ের দুটি, একটি শেষ রাতের পাখি। সে পাখির স্পর্শ আমি কাউকে বলি না, এ সম্পদ মনে মনে রাখি। কেননা আমি তো জানি শুধু ঘাসই নয়, নয় চাঁদ, সারদা আকাশ থেকে আমিও পেয়েছি আশীর্বাদ। আচ্ছা মা, তোমার ভালোবাসার ক্লান্তি নেই কেন? আমার ভালোবাসার ক্লান্তি আছে, মালবিকার ভালোবাসার ক্লান্তি আছে, শুধু তোমারটার ক্লান্তি নেই কেন মা? তুমি একটু আমার বুকে হাত বুলিয়ে দেবে? আমি ছটফট করছি, যন্ত্রণায় ছটফট করছি মা। এসেছিলাম 7 সাগর পেরিয়ে আকাশ ধরতে, আকাশটা আকাশেই রয়ে গেল, শুধু মাটিটা পায়ের থেকে সরে গেল, বুকের থেকে সরে গেল। আচ্ছা মা, তোমার ভালোবাসার ক্লান্তি নেই কেন?